আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কম দাম বাজারের পক্ষ থেকে আমি আবার আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এসে যাচ্ছে শীত। এই শীতের মধ্যে যখন আমরা গোসল করতে যাই তখন ঝর্ণা কল দিয়ে যদি গরম পানি বের হয় তাহলে কতই না ভালো লাগে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের এই ভালো লাগার জন্য কম দাম বাজার কম দামে নিয়ে এলো 4 টেম্পারেচার শাওয়ার। হ্যাঁ, এই শাওয়ারের মাধ্যমে আমরা অল্প সময়ের মধ্যে ইনস্ট্যান্ট অর্থাৎ কল খোলার সাথে সাথে আমরা গরম পানি পেয়ে যাব এবং এই গরম পানি দিয়ে আমরা খুব আরামে গোসল করতে পারবো, আমাদের কোনো ঠান্ডা লাগবে না। তো বন্ধুরা, এই শাওয়ারটা দেখতে কীরকম এবং কীভাবে এটা ব্যবহার করতে হয় সেটা ডিটেলস আমি আপনাদের এখন জানানোর চেষ্টা করব। তবে তার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল আইকন বাটনে ক্লিক দিয়ে অল সিলেক্ট করে রাখুন, যাতে যখনই নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব সাথে সাথে আপনারা তার নোটিফিকেশনে পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আমরা দেখি প্যাকেট থেকে এটা বের করে দেখি এটা কীরকম। বন্ধুরা, আমরা প্যাকেটটা দেখতে পাচ্ছি, এখন প্যাকেটটাকে আমরা খুলি। খোলার পরে আমরা দেখতে পাচ্ছি এর ভিতরে একটি ম্যানুয়াল দেওয়া আছে আর একটি ফ্লেক্সিবল পাইপ দেখতে পাচ্ছি। তারপরে একটা ছোট পুশ টু অন কল দেখতে পাচ্ছি। আর যেই জিনিসটা হলো আসল জিনিস সেটাই হচ্ছে যে 4 টেম্পারেচার শাওয়ার, এটাই হচ্ছে সেই শাওয়ারটি। আর ভিতরে আর একটা আমরা ক্লাম্প দেখতে পাচ্ছি। এটা ক্লাম্পটা কীভাবে কী করতে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তবে তার আগে একটু শাওয়ারটা ভালো করে আপনাদের দেখিয়ে নিই। এটা হচ্ছে শাওয়ার, এই দিক দিয়ে পানি, ঝর্নার পানি বের হবে। যে ঝর্নাটা এইভাবে থাকবে, এখান দিয়ে পানিটা বের হবে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি একটি নল। এই নলটা অর্থাৎ এই যে সকেট আমরা দেখতে পাচ্ছি, এই সকেটটা আমরা আমাদের এখন যে বাথরুমে যে শাওয়ারটা লাগানো আছে সেই শাওয়ারটা খুলে জাস্ট এইটা আমরা ওই শাওয়ারের জায়গায় লাগিয়ে নিব। আর আপনারা যদি এটাকে আর একটু একটু দূরে নিয়ে আসতে চান তাহলে আলাদা শর্ট পিস লাগিয়ে শাওয়ারটা আপনারা সেট করবেন। আর এখানে আমরা দেখতে পাচ্ছি 3টি তার রয়েছে। সেই 3টি তারের মধ্যে একটা হলো নেগেটিভ, একটা পজিটিভ, আর একটা রয়েছে আর্থিং। তো বন্ধুরা, আপনাদের কাছে একটা অনুরোধ করবো, যখন আপনারা শাওয়ারটা লাগাবেন তখন অবশ্যই আর্থিং কানেকশানটা লাগিয়ে নেবেন, তাহলে আর কোনো শক বা বৈদ্যুতিক কোনো দুর্ঘটনার হাত থেকে আপনারা সহজে রেহাই পাবেন। এবার আসুন বন্ধুরা, আরেকটা যেটা ছোট পাইপ আমরা দেখতে পাচ্ছি, এটার কাজকে এটা হচ্ছে এই যে আমরা যে পাইপটা দেখতে পাচ্ছি, এই পাইপটা এর সাথে লাগিয়ে দিতে হবে। এর সাথে লাগিয়ে তারপরে এই যে একটা আমরা পুষ্ট কল দেখতে পাচ্ছি, এই কলটা এখানে লাগানো থাকবে। এইটা দিয়ে মাধ্যমে আমরা নিচে চলে আসবে এই পাইপটা যখন নিচে চলে আসলে তখন আমরা এই পুষ্ট অন অফ করে আমরা এখান থেকে গরম পানি পেতে থাকবো। এটা দিয়ে আমরা যখন আমরা সাধারণত নর্মাল কোনো কাজ যদি করতে চাই, বালতিতে যদি পানি ভরতে চাই বা আমরা অজুর সময় অজু করতে চাই, তখন এইটা দিয়ে আমরা কাজ করতে পারি। আরেকটা জিনিস এবার আপনাদের মেন যে জিনিসটা দেখাচ্ছে সেটা হচ্ছে অন অফ করা এবং মিটার কিভাবে সেট করতে হয়। বন্ধুরা, এখানে দেখুন অন বাটনে অন লেখা আছে, এই পাশে লেখা আছে অফ। এটাকে আমরা এই পাশে নিয়ে আসলে এটা অফ থাকবে, আর এটাকে আমরা এই পাশে দিলে এটা অন হবে। আর এটাকে এদিকে অন করার পরে এখানে টেম্পারেচার দেওয়া আছে, এখানে মিডল টেম্পারেচার। এটা হলো, এটাকে যখন আমি ডান পাশে দেব সেটা হাই টেম্পারেচার হবে, আর মাঝখানে দিলে এই টেম্পারেচারটা কম হবে। একটা ধাপ, তারপরে আরেকটা ধাপ, এরপরে আরেকটা ধাপ, মোট 4টি টেম্পারেচার এখানে দেওয়া আছে। বন্ধুরা, এই হচ্ছে এই শাওয়ারটা মূল মেকানিজম। এটা খুবই সহজ। আর বন্ধুরা, আপনাদের কাছে আবার আমি জানাচ্ছি যে কম দাম বাজার এই সকল প্রোডাক্ট ভালো করে চেক করে তারপর বাজারে বিক্রি করে থাকে। আর যারা কম দাম বাজার থেকে এইসব প্রোডাক্টগুলো কিনবেন তাদের একটি সুখবর দিচ্ছি, আপনারা কেনার পরে যখন আপনারা বাসায় নেবেন, লাগাতে কোনো সমস্যা হলে, কোনো প্রবলেমে পড়লে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কল করবেন, কাস্টমার কেয়ার সদস্যকে। আপনারা যে প্রোডাক্টটি কিনেছেন সেই প্রোডাক্ট কোড অর্থাৎ পার্সেল যে কোডটা আসে সেই কোডটা আমাদের কাস্টমার কেয়ার সদস্যদের জানালে তারা আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে, কিভাবে লাগাতে হবে আপনাদের ডিটেলস জানাবে। তো আপনার তাদের কাছ থেকে সব জেনে আপনারা সেই জিনিসটা লাগাতে পারবেন, বা আপনাদের কোনো প্রশ্ন থাকলে, কোনো জানা থাকলে তাদের কাছ থেকে খুব সহজে জানতে পারবেন। এই সহযোগিতা আপনাদের 24 আওয়ার্স করা হয়ে থাকে। তো বন্ধুরা, এই প্রোডাক্টটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে এখনই কল করুন
এবং আমাদের কাস্টমার কেয়ারের সদস্য আপনাদের সাথে যোগাযোগ করবে এবং আপনারা অর্ডার করুন। আরেকটা ব্যাপার জানা আছে, যেহেতু অনলাইন বাজারের মাধ্যমে কেনাকাটা করছেন, কাজে যখন প্রোডাক্টটি আপনাদের সামনে হাজির হবে, কুরিয়ারের সার্ভিস ডেলিভারি ম্যান যখন আপনাদের কাছে প্রোডাক্ট নিয়ে আসবে, তখন আপনারা ডেলিভারি ম্যানকে টাকাটা বুঝিয়ে দিয়ে প্রোডাক্টটি গ্রহণ করবেন। আর প্রোডাক্টটি গ্রহণ করার সময় ভালো করে চেক করে নেবেন, কারণ বক্স থেকে বের করার সময় যদি ভাঙা থাকে বা কোনো প্রবলেম থাকে, তাহলে আপনারা ডেলিভারি ম্যানকে দাঁড় করে আমাদের কন্ট্যাক্ট নম্বরে ফোন দেবেন। আরেকটা কথা খেয়াল রাখবেন, ডেলিভারি ম্যান চলে আসার পরে তখন কিন্তু কোনো অভিযোগ আর গ্রহণযোগ্য হবে না, প্রোডাক্টটি কোনো পরিবর্তন বা ফেরত নেওয়া হবে না। তো বন্ধুরা, আমরা সবসময় আপনাদেরকে সহযোগিতা করে যাব। আর আপনারা যদি এই প্রোডাক্টটা আমাদের কম দাম বাজার থেকে ক্রয় করে থাকেন, তাহলে তো আপনারা আমাদের কাছ থেকে সর্বোচ্চ সহযোগিতা পাবেন। তো বন্ধুরা, সামনে নতুন প্রোডাক্ট দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।